তো বন্ধু, আজকের আমরা এই ইঞ্জিনে দু তিনটে প্রবলেম নিয়ে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ইঞ্জিনটা দু তিনটে প্রবলেম ছিল, তার মধ্যে একটা প্রবলেম মোবিল খাওয়া, মানে মোবিল শর্ট হওয়া রোগ ছিল। তো তার জন্যে এই সিলিন্ডার পিস্টন আমরা পুরনো রেখে দিয়ে রিংটাকে চেঞ্জ করে দিচ্ছি। এতে করে মোবিল শর্ট হওয়া যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে, আর কম্প্রেসার লাইনটাও সঠিক চলে আসবে। তো যাই হোক, সিলিন্ডারটা ফিটিং করে দিলাম। এবার ক্র্যাঙ্কের ব্যাক সাইডটাকে আমরা ফিটিং করব। এই সাইডটা কমপ্লিট হয়ে গেল, এবার সামনের দিকের কাজ। তো সবার প্রথমে আমি ওরিং দুটোকে সেটিং করে দেবো। তো এই ওরিংগুলো সেটিং করতে গেলে খুব ভালো করে গুরুত্ব নিয়ে সেটিং করতে হয়। তো কোনো রকম দেখা যাচ্ছে যে হেড টেড সব কিছু কমপ্লিট করার পরে ইঞ্জিন স্টার্ট দেওয়া হলো, তারপরে দেখা যাচ্ছে যে মোবিল পড়া শুরু করলো। এরকম কেসটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তো যখন ফিটিং করব তখন আমি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ফিটিং করলে পারে এক চান্সেই কাজটা হয়ে যাবে। তো সবার আগে হেডের সঙ্গে পাইপ দুটোকে ভালো করে সেটিং করে নিতে হবে, আর ওরিং দুটো তো বডির সঙ্গে আগেই দিয়ে রেখেছি। এরপরে নেক্সট আমি ভালো করে দেখাচ্ছি। তো হেডটাকে মোটামুটি ফিটিং করে দিলাম। এরপরে নাটগুলো সব যে যার মতো ফিটিং করে দেব। তো হেডটাকে জাস্ট ধরে রাখার মতো পজিশানে আমরা রেখে দেবো। এবার দেখুন, ইঞ্জিনে যে ক্যাম ট্যাপিড আছে না, ক্যামের সঙ্গে যেটা প্লে করে আর কি, সেই দুটোকে এবার সামনের দিকে ঠেলে দিতে হবে। মানে পুশ পাইপের ভিতরে যাতে চলে যায় সেই পরিস্থিতি রাখতে হবে। এরপরে আপনি হেডটাকে সজোরে টাইট দিলে আর কোনো সমস্যা আসবে না। তার কারণ ওরিংটা ওই যে ট্যাপিডের সঙ্গে টাচ হয়ে ওটা সঠিকভাবে সেটিং হয়ে বসে থাকবে। চলুন এই ইঞ্জিনের আর একটা রোগের সম্বন্ধে একটু বলি। এই যে এটা হচ্ছে এয়ার ফ্যান, এটা পুরনো, এটা ভেঙে গেছে, এটাকে আমরা বাদ দিয়ে দেবো। আর এটা হচ্ছে নতুন। এই ফ্যানের জন্যেই কিন্তু ইঞ্জিনটা ওভারহিট হয়েছিল, তা এই কারণে এই ফ্যানটাকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। একটা এয়ার কুলার ইঞ্জিন যখন দেখবেন যে অতিরিক্ত গরম হচ্ছে বা ওভারহিট হচ্ছে, তখনই কিন্তু সবার আগে ফলো করতে হবে এই এয়ার ফ্যানের ব্লেডগুলো সঠিক আছে নাকি। অনেক সময় কি হয়, যেহেতু এটা প্লাস্টিকের তৈরি, হাই স্পিড হওয়ার কারণে প্লাস্টিক তো যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে বা এর ব্লেডগুলো টুকরো টুকরো হয়ে যেতে পারে। তো এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। যেহেতু এটা ফিটিং করে ফেলেছি, সুন্দর সেটিং হয়েছে। ফ্লাইহুইলটা এখানে ফিটিং করব। তো এটা হচ্ছে ফ্লাইহুইল। এই যে এয়ার ফ্যান আমরা ফিটিং করলাম, এখান দিয়ে বাতাসটা তৈরি করবে, তৈরি করে কভারের মধ্যে প্রেসার তৈরি হবে। সিলিন্ডারের মধ্যে যে বিটগুলো রয়েছে এই ফাঁকার মধ্যে দিয়ে বাতাসগুলো গিয়ে সিলিন্ডারটাকে ঠান্ডা করবে। সেই সঙ্গে হেডটাও ঠিক ওইভাবে তৈরি, এদিক দিয়ে বাতাস ঢুকে ওই দিক দিয়ে বের করবে। চলুন এটাকে ফিটিং করি।
চলুন এই ইঞ্জিনে আরও একটা রোগ সম্বন্ধে আলোচনা করি। অনেকেই কমেন্ট করেন যে বলেন যে দাদা আমার ইঞ্জিনটা প্রচুর পরিমাণে ভাইব্রেশন হচ্ছে, প্রচুর কাঁপুনি হচ্ছে। তা যাই হোক, এই ফ্লাইহুইলটা সঠিকভাবে যদি ফিটিং না হয় এই ভাইব্রেশনটা আসে কেমন সেটা একটু দেখুন। ক্র্যাঙ্কের সঙ্গে যে চাবিটা থাকে সেই চাবিটা সঠিকভাবে না বসলে পারে ফ্লাইহুইলটা সঠিকভাবে যেতে পারে না, যত দূর যাওয়ার কথা তত দূর যেতে পারে না। এতে করে ফ্লাইহুইলটা টাল হয়ে থাকে। আর এটা যেহেতু হাই স্পিড ইঞ্জিন, এই কারণেই এই ইঞ্জিনগুলো প্রচুর পরিমাণে ভাইব্রেশন করে। তো যাই হোক, মোটামুটি এটা ফিটিং করার সময় অবশ্যই খেয়াল করবেন। এটা ফ্লাইহুইল নেট, বাতাসের সঙ্গে বড় ধরনের টুকরো যাতে ভিতরে না যেতে পারে, এটা ওই জন্য ফিটিং করা থাকে। আর এটা হচ্ছে এয়ার কভার। এটা ইঞ্জিনকে যতটা সৌন্দর্য তৈরি করে তার থেকে গুরুত্বপূর্ণ এ বেশি, কারণ এ কিন্তু বাতাসটাকে প্রেসার দিয়ে ভিতরে ঢুকায়।